আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। আপনারা অ্যাভেলেবেল আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া, হ্যাঁ, ডিপ ফ্রিজ দেখানোর জন্য। তার জন্য আমি সিঙ্গার ব্র্যান্ড আজকে আপনার রিপ্রেজেন্ট দেখাবো একদম কম দামে। ঠিক আছে, এত কম দামে কীভাবে নেবেন আপনারা থাম্বনেলে দেখে বুঝে গেছেন যে আজকে কি টিউটোরিয়াল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঠিক আছে, আপনি একবার কম দামে বা কীভাবে ফ্রিজটা ফ্রি পেতে পারেন আমি ওই গোপন ট্রিক্সগুলো আমি আপনাদের বলে দেবো। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনার মনের মতো ফ্রিজটি আপনি হারিয়ে পেতে পারেন এবং এটা আপনাদের একটু আমি সাপোর্ট দেব। ঠিক আছে, আপনার যান যদি আমার কাছ থেকে যদি একটু দূরে হয়ে থাকেন, যদি আমার কাছ থেকে নাও নেন সমস্যা না, আপনার ওইখান থেকে কীভাবে গোপন ট্রিক্স নিতে পারবেন আমি আপনাদের শেয়ার করব। ভিডিও লাস্টে আমি আপনাদের বলে দেবো, দয়া করে স্কিপ করবেন না। কেন একটা ফ্রিজ আপনি আজকে যেমন আজকে সদা করছেন, আপনি এক সপ্তাহ পরে যদি এই সপ্তাহে যদি আপনি সদায় ভুল করেন, পরের সপ্তাহে কিন্তু আপনি সদাইটা চেঞ্জ করে বা রিপ্লেস করে এটা সংশোধন করতে পারবেন। কিন্তু ফ্রিজ কিনা তো 15-20 বছর আগে আপনি একটা ফ্রিজে হাত দিবেন না, ঠিক না? এই জন্য একটু সতর্কতার সহিত ফ্রিজ কিনবেন। ঠিক আছে, চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম সিঙ্গার 115 মডেলের, দেখেন এটা 115 মডেলের ফ্রিজ দেখাবো। 800 গ্যাস এবং বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। হ্যাঁ, এটা নিউ আর কি স্টার দেখতে পাচ্ছেন, লালের ভিতরে কত সুন্দর একটা কালার প্রকাশ। ঠিক আছে, 115 লিটারের এটা যাদের ফ্রিজ, যাদের বাসায় খারাপ ফ্রিজ আছে তার জন্য এটা পারফেক্ট হবে। দেখুন অনেক সুন্দর জায়গা, আমি আপনাদের একটু এটা উঠাইয়ে দেখাই। দেখেন ভিতরে অনেক জায়গা, গভীরতা অনেক। 115 লিটার, প্রায় আপনার 2 মনের উপর রাখতে পারবেন, 2.5 মনের উপর আসে আর কি। প্রায় আপনার 115 লিটারের প্রায় 3 মনের কাছাকাছি চলে আসে, কিন্তু এটা অলরেডি আপনি 2 মন রাখতে পারবেন এবং এটা আপনার 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি এবং সিঙ্গার ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা। তারপর আপনাদের কালারটা আমি দেখাই। দেখেন অনেক সুন্দর পিছন সাইডের এটার উপর ডালাটা। ঠিক আছে, আর এখানে আপনার দেখেন, এখানে আপনারা জানেন সিঙ্গার ব্র্যান্ডের কোনো ডুপ্লিকেট হয় না এবং এটা দেখতে পাচ্ছেন একটা এলইডি বাল্ব আছে। এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, 100% কপার এবং কম্প্রেসার ওয়ারেন্টি এবং সার্ভিস সব পাসপোর্টস মিলে আপনি 10 বছর পর্যন্ত সার্ভিস পাবেন। ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাদের কল করবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কোনো সমস্যা হলে আমাদের কল করবেন, ওই কোম্পানির লোক বা যে সার্ভিস করবে আপনার ঠিকানা অনুযায়ী চলে যাবে। ঠিক আছে, আপনার শুধু আমাকে কমেন্ট করবে, কল করবেন, তাহলে আপনার ঠিকানা লোক চলে যাবে। আর এটার অনলি প্রাইস হলো বর্তমানে অনলি 25,490 টাকা। আমাদের কাছ থেকে নিলে ডাইরেক্ট ছাড় দিয়ে দেবো। ভিডিও লাস্টে আপনাদের বলে দেবো, ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন হলুদের ভিতরে। হ্যাঁ, হলুদের ভিতরে অনেক সুন্দর একটা কালার, 144 লিটারের ফ্রিজ। এটা একটু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী এবং অনেক সুন্দর একটা কালার, আপনার চাইলে ওইটাও নিতে পারেন। ঠিক আছে, নিউ কালার আসছে এগুলা। আমি আপনাদের ভিতরের সাইডটা দেখাই। দেখেন এটা ডাবল গ্লাস, ডাবল লেয়ার আছে আর কি। ঠিক আছে, উপর ডালা একটা, নিচে ডালা একটা, আপনার চাইলে গ্লাসগুলো ব্যবহার করতে পারবেন, গ্লাস ছাড়াও ব্যবহার করতে পারবেন, যার যার ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে, এবং 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। এটার ফ্যাসিলিটিগুলো অনেক ভালো। এটা 144 মডেল, 144 মডেলের এবং 144 লিটারে। ঠিক আছে, এখানে বাল্ব পাবেন এবং সিঙ্গার খোদাই করে সিঙ্গার দেওয়া আছে, আপনার চাইলে এটাও সহ নিতে পারেন। এখানে তারপর এদিকে বাড়ানো কমানোর ভলিউম আছে, ওইটাতেও আছে। ঠিক আছে, এটা তো বাড়ানো কমানোর ভলিউম আছে, এটা তো বাড়ানো কমানোর ভলিউম আছে। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ফ্যাসিলিটিগুলো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার বর্তমানে অনলাইন প্রাইস হলো 35,490 টাকা। আর আপনার ভিডিওটি একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি আপনাদের লাস্টে স্যারের বিষয়টা আমি আপনাদের বলে দেব। এটা হচ্ছে আপনার 251 লিটার। যারা অনেক বড় চাচ্ছেন, অনেকে আমাকে কমেন্ট করে বলেন ভাইয়া অনেক বড় ফ্রিজ দেখানোর জন্য, তাদের জন্য এটা পারফেক্ট হবে। একটু কষ্ট করে আমি আপনাদের দেখাইতেছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লেয়ারের ভিতরে এই ফ্রিজটা আমার কাছ থেকে বেস্ট লাগছে। আপনারা চাইলে এটা নিতে পারেন, অনেক সুন্দর, অনেক বড়। দেখেন অনেক বড় ফ্রিজ, 251 লিটারের। এখন বুঝতে পারতেছেন কত বড় হতে পারে। আপনার 51 লিটার হলে 530, 424, ধরুন আপনার 6 মনের উপর রাখতে পারবেন মাছ মাংস। হ্যাঁ, মাছ মাংস রাখতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা আর কি। এটা বিশেষ করে দোকানের জন্য পারফেক্ট হবে, যারা ঠান্ডা পানি বা বিশেষ করে যারা বেচে আর কি। হ্যাঁ, দোকানদারের জন্য এটা পারফেক্ট হবে। আপনারা চাইলে অনলি এটা নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন খাবার গুণগত মান এবং বাইরের ফিটিং, এটা দেখতে পাচ্ছেন এখানে স্টিকার দেওয়া আছে। অনেকে বাইরের ফিটিং চাচ্ছে, এটা বাইরের ফিটিং। হ্যাঁ, এটা খাবার ফ্রেশ থাকবে। এবং এটার অনলি প্রাইস হলো বর্তমানে মাত্র 46,490 টাকা। ঠিক আছে, এখন আমি আপনাদের সারা বিষয়টা জানিয়ে দিই। আগে কালারটা দেখাই আমি আপনাদের। এটা হচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অনেক সুন্দর সিঙ্গার। দেখতে পাই ফ্যাসিলিটিগুলো আমি আপনাদের বলি। 800 গ্যাস এবং ফার্স্ট কালার এবং মানে এটা গ্লাস ডোর, ওটা বলতেছি। এটা এলইডি বাল্ব আছে যে আপনার দেখালাম, এবং লকের সিস্টেম আছে। ঠিক আছে, এখন আমি আপনার সারের সিস্টেমটা আমি আপনাদের বলে দিই। এই যে 251 লিটার, ঠিক আছে, প্যাক করে হিসাবে, এবং 146 লিটার এবং 115 লিটার। ঠিক আছে, এই তিনটা সারের বিষয়ে আমি আপনাদের এখন বিস্তারিত বলতেছি। যারা ফ্রিজ কিনবেন ওই টাইমে একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। আপনারা জানেন সিঙ্গারে একবার কমিশন দেয়, একবার অল্প। ঠিক আছে, আপনি এটা যে টাইমে ফ্রিজ কিনবেন ওই টাইমে আমরা এই ফ্রিজের সাথে স্ক্র্যাচ কার্ড দেবো। সবাই অ্যাভেলেবেল স্ক্র্যাচ কার্ড দেয় না, আমরা ডিলারশিপ তো, তার জন্য আমরা স্ক্র্যাচ কার্ড দেবো। দেখতে পাচ্ছেন এখানে আরও আছে স্ক্র্যাচ কার্ড, শুধু আপনার দেখানোর সাথে অল্প কয়েকটি স্ক্র্যাচ কার্ড নিচ্ছে। এগুলো বসলে আপনি মিস্টেক যাবে না। সর্বনিম্ন 500, এর উপরে 20,000 টাকা পর্যন্ত এখানে ছাড় উল্লেখ করা আছে। ঠিক আছে, ছাড় আছে। এবং সর্বোচ্চ ছাড় হলো ফ্রিজ পর্যন্ত ফ্রি। যদি আপনি এখানে ফ্রিজ ফ্রি লেখা থাকে তাহলে আপনি ফ্রিজটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ঠিক আছে, এই ছিল আজকে ধামাকা অফার। ঠিক আছে, এটা কেউ দিবে না। আর আপনারা জানেন সিঙ্গার জাতীয় হোক আপনি 1 টাকাও ছাড় দেয় না, শুধু আমাদের কাছ থেকে নিলে এই ছাড়টা পাবেন। ঠিক আছে, স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।